কাছে বল, আমার তো কোনোই সুখ নাই। পুরো ভাইগুলি সংসার করতে এসে এইভাবে যে বাবার বাড়িতে এসে আমার কপাল পুড়ে যাবে আমি কোনোদিনও স্বপ্নেও ভাবিনি। মন খারাপ করিস না, কি বলিস বল বাবা। সে মা আমি গাড়িতে চাপা, লরিতে চাপা, বাসে চাপা, ট্রেনে কাটা, সে তো ফালতুর বউকে বিয়ে করেছে। তাই নাকি মা? হ্যালো বাবা, তাহলে এত নোংরা চরিত্রহীন হয়ে গেল? তো আজকে চিনি নাকি তোর বাবা কাটা কুকুর বেটা, কাটা কুকুর বেটা? তো কই যে পচা তিল্লি পচা তো ওই রকমই। তুই যদি যে সাধু তা তো দোষ, তোরও তো দোষ আছে। বাবার হয়ে লাগছিস নাকি না? বাবার হয়ে লাগবো কেন? যা সত্যি তাই বলছি। তুই যদি বাড়ি থেকে না পালা দিস তাহলে বাবা কিন্তু এরকম কাজ করতো না। এখন সব দোষ আমার, লাইলা ছুরি। তোর বাবা মা আমাকে কাটা কুকুর বেটা বিয়ে করছি, লোকের সাথে ঢেমনি করছি, সেইগুলো দোষ হচ্ছে না তোর কাছে? আর আমি ছোড়ার সাথে দুদিন পালিয়ে গেলাম, আমি দোষ করে ফেললাম নাকি? তুই অন্যায় করলি, তুই ভুল করলি, এবার কপালটা কার পুইলো? তুই তো পুইলি বল। পুইবে তো, আমার তো কপাল পুইবে, আমার যে বাবাটা মা আমি গো। এবার আর কি করবি? এবার তার কিছু করার নাই, যা কইছে তাই তোকে এবার মেনে নিতে হবে। মেনে নিলেও আমি ওকে এক খেলা দেখিয়ে ছাড়বো। আমার নামও পাকান বেগম। ও কান্দা কুকুর বেটা মা আমি গো, যদি যাই ডালে ডালে আমি যাবো পাতায় পাতায়। পাতায় পাতাতে যা, বিজয়ী মর। রাত দিন তোদের এই কুকুর কীর্তন ঝগড়া অশান্তি আমার আর ভালো লাগছে না। আমার মনে হচ্ছে দুই চোখ যেমনি যায় আমি তেমনি বাড়ি থেকে পালাই। হ্যালো, তুই আমার কি হলো? তুই এমন করছিস কেন? চিন্তা ভাবনা করে দেখ গা কেন করছি। কেন না কেন বল। মা হোস বলি তাই না, তোকে যা ভাষা খারাপ করে বলতাম তুই বুঝতি। হ্যালো ওটা বল, কি বলবি বল। তুই 4টি করে নাম করছিস আর বাবা 5টা করে ঢেমনি করছিস। আমার কথাটা কি একবার ভাবছিস না তোরা? আমার যে 18 বছর বয়স হয়ে গেল, সেই খবর কি রেখেছিস? আমিও তো দিনে দিন বড় হচ্ছি, আমারও তো একটা জৈবনে জ্বালা বলে জিনিস আছে নাকি? সেইটা তো একবারও ভাবছিস না। এখন তুই কি করে ভাতা কিনে যৌবনে জ্বালা মিটাবি সেইটা খুঁজছিস। তুই কি মা রে? তোমার নামে কলঙ্ক। এই কাঁদা কুকুর বেটা ফাঁদা কুকুর বেটা এমএলএ লেগে আজকে আমাকে বিটির কাছে অপমান শুনতে হইলো। বিকাশ দত্ত, তোকে এই ফালতুর বউকে মা বলা করাবো, তবে তোকে আমি ছাড়বো। তুই জানিস না তুই কার পাল্লায় পড়েছিস? আমার নাম হচ্ছে পাকান বেগম। কত তুই ফালতুর বউয়ের পাকানের রস খেতে পারিস, তোকে তাও আমি দেখবো। আমি চলি না, তুমি চলে যাও এখান থেকে। তাহলে বলবে না তাই তো? সুখ সমুদ্রে তাহলে তোমরা আমাকে অপমান করছো? সুখ সমুদ্রে অপমান করছি? এই খানকি ছেলে, এই সুজা বাচ্চা, তবে শোন রে জানোয়ারের বাচ্চা ছোট লোক, তবে শোন, আমার মেয়ের সাথে ভালোবাসার নাটক করে তার সহজ সরল মনের সাথে তুই খেলেছিস, তার সাথে সহবাস করে 3 মাসে তার গর্ভের সন্তান এনে দিয়েছিস। তারপরে কি হয়েছে শোন। ওকে লোবো না, ওকে ছেড়ে দিয়েছি, হ্যাঁ তাই এসব বলছিল। ওকে আমি মন থেকে ঘৃণা করে দিয়েছি। ভালোই হলো, ভগবান যা করে ভালোই করে প্রিয়ঙ্কা। তুই কি এই কথাটাই বলতে এসেছো নাকি? ওটা তো বলতে এসেছি, তার সাথে আমার কথা আমি বলতে এসেছি। কি কথা? কিছু মনে করবে না তো তুমি? কি বলো? তুমি আমাকে খারাপ ভাববে না তো? না না, বলো কি বলবে? বলছি হামসাফা তো তোমার জীবন থেকে চলেই গিয়েছে, তুমি তখন ফাঁকা, সেই জন্যই বলছিলাম। কি আগে তোমরা যতটা খারাপ মেয়ে মনে করছো, এই প্রিয়ঙ্কা ততটা খারাপ মেয়ে নয়। আমি তো তোমায় কখনো বলিনি প্রিয়ঙ্কা তুমি খারাপ মেয়ে। আমি আর কখনো কাউকে কোনোদিনও ভালোবাসতে পারবো না, কারণ ভালোবেসে আমি যে আঘাত পেয়েছি তা ভুলবার নয়। তুমি চলে যেতে পারো কালো এখান থেকে। তুমি কি ভাবলে আমিও কি হামসাফারের মতো তোমার সাথে বেঈমানি আর বিশ্বাসঘাতকতা করব নাকি? আমি ওসব শুনতে চাই না, তুমি এখান থেকে চলে যাও। আমি তোমায় বিয়ে করব। সেটা কখনো কোনোদিনও সম্ভব নয়। কেন সম্ভব নয় প্রিয়ঙ্কা? আমি তো তোমায় ভালোবাসি, তোমাকে তো বিয়ে করতে চাই আমি, তাহলে সম্ভব নয় কেন? আমার জীবনে যে দুর্ঘটনা ঘটেছে তার জন্য তুমি আমাকে বিয়ে করতে চাও? হ্যাঁ আমি তোমাকে বিয়ে করতে চাই, তোমার জীবনের দুর্ঘটনা জানার পরেও। সত্যি করে বলছো কালো তুমি? হ্যাঁ গো প্রিয়ঙ্কা জানমার, আমি সত্যি করেই বলছি। ঠিক আছে, কিন্তু একটা কথা বলতে চাই আমি তোমাকে। বলো প্রিয়ঙ্কা কি বলবে? কিন্তু একটা কথা বলছি, তোমাকে ভালো করে শুনো। নির্ভয় নিশ্চিন্তায় বলো প্রিয়ঙ্কা। আমি কিন্তু তোমার সাথে প্রেম করব না, ডাইরেক্ট বিয়ে করে নিতে হবে, যে যা হবে বিয়ের পরে। বুঝতে পেরেছো তো? কি চিন্তা করছো আবার তুমি? ঠিক আছে প্রিয়ঙ্কা তাই হবে, তুমি যেটা বলবে আমি সেটাই করতে রাজি আছি। এই ছোড়া, কি ব্যাপার কি রেখে তুই? কাকা বাবু আমার নাম কে